আমি ওকে প্রথম দেখি কলেজে লাইব্রেরির করিডোরে, লাল টপ, হালকা হাওয়া আর একরাশ এলোমেলো চুল। ওকে দেখে মনে হয়েছিল এই মেয়েটাই হয়তো আমার জীবনের ভুল সময়ের ঠিক অনুভব। ওর নাম ছিল মেঘলা। আমার নামটা আজ মনে রাখার দরকার নেই, কারণ এই গল্পে আমি নায়ক নই, আমি ব্যাকগ্রাউন্ড ছায়া, অথবা খুব হলে একটা অনুচ্চারিত ভালোবাসা। প্রথম আলাপটা ছিল খুব সাধারণ। ও একটা বই পড়ছিল, আমি হেল্প করেছিলাম। তারপর সময়ের সঙ্গে সঙ্গে বন্ধুত্ব হলো, কিন্তু সেই বন্ধুত্বের গভীরতা ছিল অসম। ও আমার বন্ধু ছিল, আর আমি ওর ভালোবাসা। প্রথম যেদিন ও ভাঙা মন নিয়ে আমার সামনে কাঁদতে কাঁদতে বসেছিল, বলেছিল সবাই ভালোবাসে কিন্তু কেউ পাশে থাকে না। আমি তখন চুপচাপ পাশে বসে ছিলাম, বুঝতে পারিনি সেই মুহূর্তে আমি ওর আশ্রয় হয়ে যাচ্ছি, এবং ঠিক সেদিনই আমি নিশ্চিত হয়ে যাই আমি ওকে ভালোবেসে ফেলেছি। সময় এগোয়, ও জীবনে নতুন প্রেম খুঁজে পায়, আমাকে শোনায়, তুই জানিস ও আমায় কতটা ভালোবাসে। আমার ছোট্ট ছোট্ট জিনিস মনে রাখে। আমি শুধু মাথা নাড়ি, কারণ আমি তো সবই জানি। আমি তো ওর প্রতিটা না বলা কথাও বুঝে ফেলি, কিন্তু আমি ওকে বলিনি, কিছুই বলিনি। আমি প্রতিদিন প্রার্থনা করি যেন ওর হাসি টিকে থাকে। তারপর হঠাৎ একদিন ও এসে বলল, আমার বিয়ে ঠিক হয়ে গেছে রে। আমি চুপ করে বললাম, ভালো কথা। ও হাসলো, আমি ঠোঁটের কোণে টেনে ধরলাম একটা মেকি হাসি। বিয়ের দিন আমি যাইনি, পারিনি, শুধু দূর থেকে দেখছিলাম। ও লাল বেনারসি পরে সিঁদুর নিচ্ছে, হাসছে। আমি মনে মনে বললাম, তুই হাস, আমি তোকে কাঁদাতে চাই না, কিন্তু জানিস আজ তুই যেখানে হাসলি আমি ঠিক ওখানেই কেঁদে ফেললাম। সেদিন রাতে ওকে একটা মেসেজ লিখেছিলাম, পাঠাইনি, তুই সুখে থাকিস। তোকে যে একা বসে ভালোবেসেছিল সে আজও তোকে ছাড়া কারো চোখে নিজেকে খুঁজে পায় না। এখন বহু বছর কেটে গেছে, মেঘলা এখন বাচ্চার মা। ফেসবুকে ওর হাসি মাখা ছবি দেখি, আর আমি আমি এখনো সেই পুরনো ব্যালকনিতে বসে থাকা ছেলেটা যে একদিন শুধু একটা হাসির বিনিময়ে নিজের জীবনটা সঁপে দিয়েছিল। ভালোবাসা মানে সব সময় পাওয়া নয়, অনেক সময় শুধু দাঁড়িয়ে দেখা, সে কিভাবে হাসছে আর তুমি চুপচাপ চোখ মুছছ। এইটুকুই ভালোবাসা, এইটুকুই জীবন, এইটুকুই আমি। যেখানে তুমি হাসলে আমি কাঁদলাম।